একটা কথা বলি শুনো, কখনো না কখনো তো ভাবো আমার কথা, তাই না? এতটা ভাবতে হবে না, কারণ আমি চাই না আমার জন্য তোমার মনে কোনো খারাপ খেয়াল আসুক। আমি নিজেকে খারাপ বলছি না, কিন্তু তুমি আমাকে এমনভাবে সাজিয়ে লিখেছো তোমার গল্পে কি আমি মানতে পারছি না আমাকে নিয়ে তোমার মনে কোনো ভালো খেয়াল আসবে। আমি কখনোই চাই না তোমার কষ্ট হোক যখন তুমি অ্যাকসেপ্ট করো আর আমার থেকে কোনো রিপ্লাই না পাও। আমি কখনোই চাই না তুমি আমাকে আনব্লক করো আর তোমার অ্যাকসেপ্টেশন মতো আমি না চলি। কিন্তু জানি আমি তুমি তা কখনোই মানবে না, তুমি হয়তো খুব মজা পাও। এই যে কষ্ট জমে আছে আমার বুকের ভিতর, এটা তোমার কি করে বুঝে আসবে? না জানি কতবার ব্লক করো আর কতবার আনব্লক করো, কতবার তুমি নিজেকে সঠিক প্রমাণ করো আর কতবার আমাকে ভুল। আমি ভুল ছিলাম এটাই ভালো, এখন তোমার জন্য সঠিক হতেও চাই না। তুমি তো আজও চেষ্টা করো আমাকে কাঁদানোর জন্য, কিন্তু জানো আমি এখনো তোমার জন্য কান্না করতেও চাই না। অনেক সুখে আছি তুমি ছাড়া, না কারো মেসেজের অপেক্ষা, না বারবার নোটিফিকেশন চেকিং, না কখনো চেক করতে হয় কি তুমি আমায় আনব্লক করেছো নাকি করো নাই। তুমি নিজেই আলাদা হয়ে গেছো আমার থেকে, আমি তো মন থেকে তোমায় চেয়েছিলাম, যে চাওয়ায় না জানি আমার কতদিন হারিয়ে গেছে। তোমার থাকা না থাকায় এখন আর কোনো ফরক পড়ে না আমার, এখন শুধু কিছু গান আর স্মৃতির মাঝে বাকি পড়ে আছো তুমি।